এটা হলো আমার ব্রয়লার মুরগির শেড। এখানে 500 মুরগি তুলেছিলাম। আজকে মুরগির বাচ্চা ওগুলার বয়স 17 দিন, ওয়েট 900-800 গর্জন। এটা মেডিসিন রাখার জন্য, আর এটা বেসিং, মুরগির পাত্র ধোয়া হয়। আর এটা ডাস্টবিন এবং ডাস্টবিন সামগ্রী। এটা হলো প্রবেশপথ, বায়োসিকির জন্য জীবাণুনাশক স্প্রে রাখা আছে। আর এগুলো খাদ্য। এগুলো কয়েকটা অসুস্থ মুরগি ছিল, এগুলোকে আলাদা করে রাখা হয়েছে।